সালামু আলাইকুম রহমতুল্লাহ। তুলি রাতের বাজতেছে প্রায় 5 মিনিট পরে 11টা আর কি। তো এই সিটের সার্ভিসিং করলাম, প্লাস হচ্ছে একটা ইউনিভার্সাল সার্কিটটাও লাগাইলাম। এই হচ্ছে অবস্থা। তো কেমন হচ্ছে একটু জানাইন কষ্ট করে। এই হচ্ছে কন্ডিশন। মাশাআল্লাহ দিদি ঠান্ডাও ভালো। হচ্ছে অবস্থা। এই হচ্ছে আমার ওস্তাদ, খুবই কন্ডিশন খারাপ। আর এখানে আমার সার্কিটও আছে, দোয়া করিয়েন।